ওয়েলকাম টু মাই বিডিপি। তো আজকে আমরা নতুন গেম খেলুম। গেমের নাম ব্যাটেল অফ ওয়ারশিপ। তো বেশি কথা না বাড়াই, এই সরাসরি ভিডিওতে যাই। সেরকম কিছু করার নাই, এটা আগেও খেলছি। তো বেশি কথা না বাড়ায় ইন্ট্রো দিয়া আসল ভিডিওতে যাই। ইন্ট্রো এইখানে সেরকম কিছু বলার নাই। আমি লন্ডনে আছি, আর কি বলুম, এই যুদ্ধ শুরু করুম আর কি। আচ্ছা, এই আর কিছু নেই। টু ব্যাটেল। ওকে, লোডিং হইতেছে। এই তো সব লোডিং হয়ে যাক, সব ওকে। আচ্ছা আচ্ছা, এই যে একটা রেঞ্জে আইছে, ফায়ার হিট করবো ওটাও দিয়ে মানে ফায়ার করতেছি। হিট একটা হিট করেছে, সমস্যা নেই দেখি লোড। ওটা ফায়ার, এই আবুল দেয়, এটা আমার বাড়ি খেলো। বড় বস ওইটারে মানে লোড দূর। এরপরে লাগাইতে পারবো লাগবো। ওই যে সাইডে আরেকটা আছে, সাইডের ডারে মারি, সাইডেরটা দেখি। এটা পাথরের ভিতরে গেল গা, দূর। ওমা, এটা মূর্তি। আচ্ছা, এটা মূর্তি, একটা বড় কালা ইয়া, ওইটা সেরকম কিছু না, নতুন ইয়া। কি নাম? পিপি। আমার একজন আত্মীয়র নাম পিপি। তোমার খাইছি মুই। ফায়ার হিট এটা হয়েছে। ফায়ার পিপি শেষ। তুমি পিপিরে ধুমছে খাইতেছে গুল্লি। টর্পিডো খাইছে, টর্পিডো আমার দিকেও আইতেছে। ইন্নালিল্লা, টর্পিডো কো। আচ্ছা গেছে গা। পিপি শেষ। ফায়ার পিপি শেষ। আর আগেই শেষ। আরেকটা কই? ওয়ার্নিং, টর্পিডো কই? এই না লিলে কত গুলি লাগতেছে। ওই ক্যাডা আস্তে মার। কিন্তু আমি তোরে জোরে মারব। ফায়ার দেরি করে কইছি, সমস্যা নেই। আমার ফায়ার লাগিয়ে গেছে, পেছে আছে। আমি বড়, আমার সাইড দিক দিয়ে গেছে। আবার আর মাটির লগেও বাড়ি খামো। ওরে বাবারে, টর্পিডো। ফায়ার সামনে আরেকটা আছে। এই খাইলাম বাড়ি। আমি শেষ। আমি এটাই শেষ। আমার পুরা গেড়ে লাগছে। শেষ হয়ে গেলাম। প্রথম খেলায় এই অবস্থা। ভিডিও বানাইতেছি প্রথম খেলায়, আর যখন ভিডিও বানাই না তখন সুন্দর করে খেলি। নাইস। কি যে কমো, তাও হিট পয়েন্ট ভালোই পাইছি, ড্যামেজ। আচ্ছা যাই গ্রাফিক্স দিয়ে আমার ভালো লাগে। আমার মনে হয় কি যে এই গেমটাতে আমি আসলেই খেলতেছি। আচ্ছা দেখি, এখন এইটা দিয়ে খেললাম, এই জাহাজ। এখন খেলুম যে এইটা দিয়া, এই জাহাজ দিয়ে খেলুম। এই জাহাজ দিয়ে খেললে আলাদা মজা আছে। এটা আপনারা দেখতেই পারবেন না ভিডিওতে, এই ছোটোটা দিয়া। আচ্ছা, রেডি, এভরিথিং ওকে। এই ম্যাপটা আমার ভালো লাগে না। এই ম্যাপটা আমার মোটেও ভালো লাগে না। এটা পাহাড়ের উপরে দিয়ে আমি গুলি করুন যায় না।
খুবই ফালতু লাগে। কোন দিকে যাই? ও ইয়ে আছে তো হেলিক্যারিয়ার না, হেলিক্যারিয়ারে আক্রমণ করলে মনে হয় বেশি এই সাইড দিয়ে যাই। ওকে হেলিক্যারিয়ার কোন দিকে? এই খাইছি বড় একটা বাড়ি, আচ্ছা সমস্যা নেই সেরকম। বাবারে কত বড় জাহাজ! আসল জীবনে কত বড় আমি জানি না। সাইড দেওয়া যায়, দেখি সাইড দিয়ে ওই দিক দিয়ে আক্রমণ করি। হেলিক্যারিয়ারে ভালো ড্যামেজ করতাম। টর্পিডো ইয়া বহর শেষ হয়ে যাব। এদিকে দেখি সাইড দিয়ে ক্লোজ আপ যতক্ষণ ট্রাভেল। এটা কি প্লেন পাথরের ভিতরে দিয়ে গেল গা। এই যে একটা পাইছি, দিয়ে এটা গুলি করি। জুম, রেঞ্জে আছে ফায়ার সব ফায়ার। মিস করলাম। এনে এই জাহাজে একটা মজা, এনে তাড়াতাড়ি লোড হয় আর এটা স্পিড বেশি, জাহাজের স্পিড বেশি। ওই যে ওই হেলিক্যারিয়ার নিশানে আইসে, রেঞ্জে আইসে ফায়ার না আরেকটু সাইড দেওয়া। এই তো আচ্ছা, এই আরো ফায়ার। হিট যাকে এইবার বেশি হয়েছে, এইবার হিট বেশি হয়েছে। আমি তছনছ করে এলাম, কিন্তু আমার একটা জিনিস হয়েছে, এনে ড্যামেজ ভালো হইতে আসে না। জাহাজের গুলি দিতে ড্যামেজ হয় না, অনেক কম ড্যামেজ হয়। এত লাগতেছে, এরপরেও কি মিনিমাম ড্যামেজ হয়েছে। এটা কি প্লেন করলো? এইদিকে কেউ আছে নাকি? ওই যে এই মনু আছে, এই মনুরে আউট করতে হবে। ও কি যে হিট হইতেছে এক একটা। আচ্ছা ওইটার দিকেই থাকি। এটারে আমি আগে আউট করি। একটা হিট হয়েছে, 500 ড্যামেজ মাত্র। কয় হাজারের কে জানে, হিট পয়েন্ট কয় হাজারের, আর ড্যামেজ করতেছে 500। ওই যে সাইডে একটা আছে, সাইডের ডারে আগুন লেগে গেছে আমার। আগুন নিবানের যন্ত্র লাগাই দিছি। অবশ্য আমার জাহাজের হেলথে এখনো ভালোই আছে, খারাপ না। এই জাহাজ শেষ, এটা খেল। জুম, ফায়ার। উফ, হিট দি কি হইতেছে রে বাবা। এই তো একবারে মারামারি হিট। ওইটা কই? ওইটা সেটে গেছে, ওইটার এই মারতে থাকি। ওইটা শেষ। আমার টিমে এক ইয়াতে বেশি আছে, একটা জাহাজ বেশি। অবশ্য আমার টিমে ডিস্ট্রয়ারও আছে, 2টা ডিস্ট্রয়ার, কিন্তু অগো টিমে একটা ডিস্ট্রয়ার। ওরা বিপদে আছে। ওই যে ওদের আমি খাইছি, মানে কি টর্পিডো বিস্ফোরণ। আচ্ছা, কিন্তু মেন বেজাল করে এই হেলিক্যারিয়ারটি। এটি টর্পিডো যে লাগলে কি টিকন যায় না, লাগলেই শেষ। কি করবা, কিছু করার নাই। এই যে ওটি মনে হয় রেঞ্জে এসে, দেখি না এখনো মনে হয় রেঞ্জে হয়নি। দেখি এইদিকে যাই, আর ওইটাও যেদিকে মুখটাছে আমার অমনি ঘুরে যেয়ে লাভ নেই। এদিক দিয়ে হিট করতে পারবো ভালো। আচ্ছা, মেন কথা হয়েছে এই খেলার ভিতর ম্যাপ আর তোমার লোকেশন এরিয়া ভালো করে খেয়াল রাখতে হইব, সাবধান থাকতে হইব। কোন দিকে কোনটা আয়া ফটফট করে মারা শুরু করবো, তোমার কোনো তাল থাকবো না।
ঘোড়ায় মারবো তুমি শেষ। ওই নালিল্লা টর্পিডো টর্পিডো টর্পিডো, আমি শেষ আমি শেষ আমি শেষ। আমার হেলথ কি কইরা দিল, ফ্লাডিং শুরু হয়ে গেছে এই 2টা টর্পিডোতে। ও ওইটা দিয়ে ভালোই হিট খাইতেছে, এটি কে মারতেছে দূর 3 ওটাই মিস করছে। দূর ভালো করে নিশানা লাগা, শেষ যা শেষ ওগো যা শেষ ওগো যা শেষ। মানে এনে খালি এই 2টা আমরাই জিতু কারণ আমি না মরলেই হয়। ইনালিল্লা টর্পিডো, ওটি টর্পিডো ছাড়ছে ওনা, এডি ডস করুন দেব সাইডে তাড়াতাড়ি ঘুরে যাই। লাগবো না আল্লাহ বাচ্ছি। টর্পিডো এডি একটা লাগলে আমি শেষ, একটা লাগলেই শেষ হয়ে যেতাম এখন। আচ্ছা আমার কামান্ডি সব রেডি, ওডি বাকি ডিরে ঝাঁঝরা করে এলাম। আমার বন্ধুকেরই ঝাঁঝরার কিছুই করবো না। তারপরেও ওই যে ওইটা মনে হয় রেঞ্জে আছে, দেখি আর রেঞ্জে আছে পাপি না পাপি। আচ্ছা যেটাই হোক গা, ওই মিমুইটা দিয়ে দিব পাপি। লোড তাড়াতাড়ি লোড আর তাড়াতাড়ি ফায়ার, সালন দেবো না, যত মারতে পারো। একটা হিটই আমার জান বাঁচাইব। সরি আমার মনে হয় না ঠিক, আমার যা হেলথ আছে কিরে হাত কাশি আর ডেকুর এক লগে। পাপি শেষ পাপি ডেড। আর যে এটা কোনো মিম পাইনি। যে তোমার আমি এখানে আইছি, এই তো আরো মারো, কিন্তু ওই আমারও খাইছে, ওর সব টিকা মানে আমার দিকে এই রে মারছে। আমি টিকুম না এই রে ইংলিলা। আর একটা শেষ মনে হয়। আমি এমন টিকে রয়েছি কেমন, আমার হেলথ কতটুক, আর একটা গুল্লি আমি এই শেষ। এটা যে কি আছিল আমি জানি না, বাপ রে বাপ। তো আজকে এই পর্যন্তই, অলরেডি অনেক লম্বা হয়ে যাইতেছে, তোমাকেও আবার লম্বা ভিডিও পছন্দ না আমি দেখছি, তো এতটুকুই থাকবো, এর বেশি না। আর হ্যাপি মানে রোজা রাখো তোমরা, যাগো ফরজ হইছে। আর লাইক সাবস্ক্রাইব কইরা দিও আমার চ্যানেলে, করলে আমি আরও উৎসাহ পাই নতুন ভিডিও বানাবার। তো আর না করি, তো আস্তা না বেস্তা খাও যায় পাস্তা।